ওম নমঃ শিবায়। আপনাদের সকলকে জানাই শত শত কোটি প্রণাম। আজকের যে অনুষ্ঠানটি নিয়ে আসা হয়েছে সেটি হলো ভৈরবী সাধনা। গুরু বিনা সাধনা নিষিদ্ধ। সাধনার ফল। এই দেবীর সাধনায় প্রসন্ন হইলে দেবীর সাধকের সামনে অগ্নিসদৃশ দেহকান্তি তরঙ্গায়িত উন্মুক্ত কেশরাশি কামভাব বিচ্ছুরিত আয়ত উজ্জ্বল নয়ন দৃঢ় ও উদ্ধত রূপ যৌবন যা একটিমাত্র অদভ্যস্ত দ্বারা আচ্ছাদিত এই রূপে আবির্ভূত হন। ডিসপ্লের নিচে এই সাধনার মন্ত্র দেওয়া আছে। অনুষ্ঠান শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানাবো, এখনও যদি এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই এই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ঘন্টার চিহ্নটির উপরে টাচ করুন, যাতে এই চ্যানেলের সমস্ত আনুষ্ঠানিক ভিডিও সরাসরি আপনাদের কাছে প্রেরিত হয় বা পৌঁছাতে পারে। আর যদি আমাদের অনুষ্ঠান বা চ্যানেল আপনাদের পছন্দ না হইয়া থাকে তাহাতেও আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সাহায্য করুন এবং অনুষ্ঠানের আনন্দ উপভোগ করুন। আসুন অনুষ্ঠান শুরু করি। এই ভৈরবী অতুলনীয় সৌন্দর্যময়ী গন্ধর্ব কন্যা, তার মধ্যে গন্ধর্ব কিন্নরাদির সৌন্দর্যের সমন্বয় ঘটেছে। ইনি শিবের ভাব থেকে উৎপন্ন বলিয়ায় অসাধারণ শক্তিময়ী। এই দেবীর আরাধনা করিলে আনন্দময় জীবন উপভোগ করা যায়। সাধনায় প্রসন্ন হলে দেবী সাধকের সামনে অগ্নিসদৃশ দেহকান্তি তরঙ্গায়িত উন্মুক্ত কেশরাশি কামভাব বিচ্ছুরিত আয়ত উজ্জ্বল নয়ন গৃহ এবং উদ্ধত রূপ যৌবন যা একটিমাত্র অদভ্যস্ত দ্বারা আচ্ছাদিত এই রূপে আবির্ভূত হন। দেবীর সাধনায় সাধক আনন্দপূর্ণ জীবনের অধিকারী হন। প্রেমিকার রূপে দেবী সাধককে আনন্দ দান করেন। সাধন বিধি। গন্ধর্ব কন্যা ভৈরবী দেবীর সাধনা বেদোক্ত পদ্ধতিতে সম্পূর্ণ হয়। যে কোনো শুক্রবারে অথবা গ্রহণকালে কোনো নির্জন স্থানে আসন করে বসে সাধনা করিতে হয়। সামনে আসন বিছিয়ে বা আসন পেতে তাহার উপর ভৈরবী যন্ত্রম দুটো যন্ত্রম উভয় যন্ত্রম স্থাপন করে যথাবিধি পঞ্চোপচারে পূজা করিবেন। ভৈরবী যন্ত্রম এমন হবে, এই দুটো যন্ত্রমই আসনের উপরে স্থাপন করিয়ে তাকে পূজা করতে হবে। তো স্থাপন করে যথাবিধি পঞ্চোপচার অর্থাৎ 5 প্রকার দ্রব্য দিয়ে পূজা করিতে হবে। আসনের সামনে সর্ষের তেলের অখণ্ড প্রদীপ স্থাপন করিবেন। দেবীর ভোগের জন্য স্বর্ণ বা তাম্র পাত্রে মধু নিবেদন করিবেন। তৎপর নাসাদি ক্রিয়া সমাপন করে রুদ্রাক্ষমালায় 21 মালা জপ করবেন। জপ মন্ত্র ডিসপ্লের নিচে দেওয়া আছে, দেখুন। ঐং হ্রিং ব্লুং স স আগচ্ছ অমৃত বর্ষিণী অমৃতং শ্রাবয় স্বাহা। তৎপর কর জোরে বিনিয়োগ মন্ত্র পাঠ ও দেবীর ধ্যানাদি সমাপ্ত করিয়া সাধনা আরম্ভ করিবেন। ধ্যান মন্ত্র। মহাদেবী ভৈরবী দেবী বরাভয়ল সৎকারম ঘোররূপাং বরারোহং ত্রিনেত্রাং রক্তবাসম রক্তবর্ণাং মহারৌদ্রিং সহস্র ভৈরবান্বিতাম ব্রহ্মা বিষ্ণু মহেশাঐ স্তুয়মানং শিবাং ভজে। মাত্র 21 দিনে এই সাধনা পূর্ণ হয়। সাধনা পূর্ণ হলে দেবী ভৈরবী শিবীয় ষোড়শ কলা অষ্টচক্র এবং সহচরী
অপ্সরাগণের সঙ্গে সাধকের সামনে আবির্ভূত হইয়া থাকেন বা আবির্ভাব হইয়া থাকেন। প্রসন্ন দেবী সাধকের মনস্কামনা পূর্ণ করিয়া থাকেন। সাধক যখন স্মরণ করিবেন, দেবী তার সম্মুখে আবির্ভাব হইয়া সাধকের অভীষ্ট কার্য সম্পূর্ণ করিয়া থাকেন। এই যে দুটো যন্ত্রম দেখতে পাচ্ছেন, জুতোর দুখানা যন্ত্রমকেই পূজা করতে হবে, যেটা হেরিং যন্ত্রম আর এখানে যেটা যন্ত্রম আছে এটা ভৈরবী যন্ত্রম, পাশে হেরিং যন্ত্রম। তো এই দুটো যন্ত্রমকেই পূজা করতে হবে, পঞ্চপ্রচার পূজা। তো নমস্কার, স্বাগতম। আমাদের দ্বারা এই রূপতত্ত্বের কোনো রূপ ত্রুটি রইলে কৃপয়া ক্ষমা করিবেন। আর যদি চ্যানেল সম্বন্ধে, ভিডিও সম্বন্ধে কোনো কমপ্লেন বা জানকারি থাকে, সরাসরি আমাদের ইমেল আইডিতে যোগাযোগ করিতে পারেন। আর যদি এইরকম সাধনা, ভিন্ন ভিন্ন সিদ্ধি, তন্ত্রমন্ত্র, যন্ত্র বা সৎকর্ম সম্বন্ধে বা গৃহের কোনো ভূত প্রেত দোষাদি বা গৃহের যে কোনো মাঙ্গলিক ক্রিয়া সম্বন্ধে যদি সত্য আপনারা জানতে হাক করেই, তো এখনই এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার চিহ্নটির উপরে টাচ করুন এবং আমাদেরকে সাহায্য করুন। আমাদের সঙ্গে আপনারা থাকুন, আমাদেরকে অনুমতি দেন। ওম নমো শিবায়। আদেশ আদেশ। যোগাযোগের একটি ঠিকানা ওম নমো @gmail.com। জয় শ্রী মহাকাল।